অনেক বছর আগের কথা। সুখনগর নামের এক রাজ্যে রাজা চন্দ্রগোপাল আর রানী সুমিত্রা রাজত্ব করতেন। সব কিছুই ছিল, ধন, সৈন্য, প্রাসাদ, কিন্তু রাজা সুখী ছিলেন না। না, রানী, এত কিছু থাকা সত্ত্বেও আমার মন শান্ত নেই। আমি জানতে চাই, সত্যিকারের সুখ আসলে কি? তাহলে সভা ডাকো, দেখা যাক কে বোঝাতে পারে সুখ কাকে বলে। রাজা সভা ডাকলেন। মন্ত্রী, জ্যোতিষ, সেনাপতি, কবি আর বৈদ্য সবাই এলেন। আজ তোমাদের সবার জন্য এক প্রশ্ন, কে বলতে পারবে সুখ কাকে বলে? মহারাজ, সুখ মানে ধন সম্পদ। রাজকোষে সোনা যত বাড়বে, সুখও তত বাড়বে। রাজা মাথা নাড়লেন, কিন্তু তার চোখে তৃপ্তি এলো না। মহারাজ, সুখ নির্ভর করে নক্ষত্রের ওপর। যখন শুভগ্রহ ওঠে, সুখ তখনই আসে। তাহলে আমার সুখ কি আকাশে ঝুলছে নাকি? রাজা মহাশয়, সুখ আসে শক্তিতে। যদি রাজ্য নিরাপদ থাকে তবেই রাজা সুখী হতে পারেন। রাজা কিছু ভাবলেন, কিন্তু মন তার এখনো ভারী। সুখের সুর বাজে অন্তরে, হাসির ঢেউ ওঠে সাগরে। যে গানে মেশে প্রেমের ছোঁয়া, সেখানেই রাজ্যের আলো জ্বলে। রাজন, সুখ আসে হৃদয়ে, যখন মানুষ গান গায়, গল্প বলে, হাসে। রাজা একটু হাসলেন, কিন্তু পুরো সন্তুষ্ট হলেন না। বৈদ্য, রাজা মহাশয়, সুখ আসে সুস্থ শরীরে। যখন কেউ ব্যথা পায় না, ক্ষুধা পায় না, তখনই সে সুখী। রাজা আবারও মাথা নাড়লেন, কিন্তু যেন কিছু একটা বাদ পড়ছে। মহারাজ, সুখ অন্যদের চোখে খুঁজলে পাওয়া যায় না। একদিন প্রজাদের মাঝে গিয়ে দেখো, যারা কম পেয়েও হাসছে, তারা কেমন করে সুখী। ভোরের আলোয় প্রাসাদ নিঝুম। রাজা নিজের রাজ পোশাক খুলে সাধারণ বস্ত্র পরলেন। মাথায় পাগড়ি, যেন এক সাধারণ পথিকের বেশ। তিনি রাজদরজার প্রহরীদের ঘুমের ফাঁক গলে ধীরে ধীরে প্রাসাদ থেকে বেরিয়ে এলেন। শহরের রাস্তা পেরিয়ে নদীর ধারে বনের পথ ধরে এগোতে লাগলেন, যেখানে প্রজারা তাদের প্রতিদিনের জীবনে হাসে। রাজা এবার ঘোড়া নামিয়ে পায়ে হেঁটে গ্রামে প্রবেশ করলেন। শিশুরা হাসছে, নারীরা কলসি নিয়ে যাচ্ছে, কৃষক মাঠে কাজ করছে। রাজা থেমে থেমে দেখছেন, মন ভরে যাচ্ছে তার। তুমি এত কষ্টেও হাসছ কেন? চাষি, কর্তা, আমি খাটতে পারি, বাঁচতে পারি, পরিবার আছে, এটাই তো সুখ। রাজা অবাক হয়ে গেলেন। তিনি বুঝলেন, সুখ বাইরে নয়, মনের ভেতরে। আজ থেকে আমি ঘোষণা করছি, রাজ্যে সুখ মানে ধন নয়, ভাগ্যও নয়, শক্তিও নয়। সুখ মানে ভালোবাসা, পরিশ্রম আর সন্তুষ্টি। রানী হাসি দিয়ে বললেন, অবশেষে তুমি সত্যিকারের সুখ খুঁজে পেলে। এভাবেই সুখনগরের রাজা শিখলেন, হাসি, ভালোবাসা আর মমতাই আসল রাজত্ব।